ওই তো টাইম মাছ দেখা গেছে একটা ওই জায়গায়। কই মাছ টাকি মাছ হবে না? কলা গাছটা দিয়ে দেন পাশে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখা যাক কি মাছ পায় না না। খালি বাইন মাছ নেই, কি কই মাছ? ওই খালের তো লাইন নেই, এই খালে না বন্ধ? এর ভিতর থাকতে মনে হয়। আমি তো দেখলাম বেশ কয়টা, তারপরে কয়েন গেল। হবে এই ডালের ভিতর মনে হয়। ওই ওই আপনার পার্ক আছে একটা। কি ওটা? দিনের বেলা হলে বাইন মাছ হতো। ও ওই যে মাছ, অনেক মাছ। হ্যাঁ তাই তো, আপনি পানি চাষের সময় তো বেশ কটা মাছ নড়িছে। মাছ পাবেন না তো কি, তা সেই মাছ নেই, যা ভাবিলাম তা নেই। লাল শিঙ্গির দিন শেষ। লাল শিঙ্গির দিন শেষ না? এখন তো সব চাষে হয়ে গেছে, এখন কি আর সেই দাফের নিচে শিঙ্গি খুব কম। মাছ খাবা না ব্যস্ত উদা উই মাথা উদা লাফাস
সব পেড় হয়ে গেছে। ও এটা বড় একটা উঠিল, সেটা পাইছে। ও তাহলে সেইটাই। না মন্দ বলতে উঠতে পারেন। আর কেউ নামে না, আর কেউ নামে না। তাহলে বিক্রি করার মাছ হলো না? আমি তো আসলাম মাছ কেনার জন্য, আমি তো আসলাম সেই উদ্দেশ্যটা তো কাজ হলো না। ওই করতে হবে না একটা। কি দাও রে রাত বেলা বুঝবে